হ্যালো বন্ধুরা, আপনারা সবাই আশা করি সবাই ভালো আছেন। আর এখন আপনাদের একটা যেটাকে আমরা বলি চাষা মেশিন গ্রামে, আর আপনারা ইলেকট্রিক রান্দাও বলতে পারেন, যেটা প্রবলেম অনেক সাউন্ড হয়। অবশ্যই আপনাদেরকে দেখাবো যে প্রবলেম কোথায়, কিন্তু কেন না ধরেন আপনাদেরকে মানে এরকম ধরলেই হবে, খালি এটার উপরে বাকিটা আমি কথা বলবো মানে। এই দেখেন এর প্রবলেম, এই দেখেন সব, এটা হচ্ছে প্রবলেম। আর এর সলিউশন আপনাদের সামনে বইয়ে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। প্রথমে লাইনটা অফ করে প্লাগটা খুলে নেবেন সবসময়ের জন্য, কারণ যেহেতু আপনার ব্লেড আছে ভিতরে। ব্লেডটা খোলার কোনো যন্ত্র আছে? খুলকে নেবে ব্লেডটাকে আগে, কারণ ব্লেডটা খুলকে নিলে নাইলে আপনার কোনো কারণে একটু টাক লাগলে পরে এখানে ভেঙে যাবে। না, বিধি হইতেছে এই আদ্রসন ইটে। হ্যাঁ, ব্লেড বাই করেন। এই ওই, হ্যাঁ, এই পাশে ধরেন, এই পাশে ধরলে হবে, যেভাবে ধরেন আটকাই ধরলে হবে, ওই পাশে করেন। প্রথমে ব্লেডটা খুলে নেবেন, না হলে আপনার ভাঙ্গে যাওয়ার সম্ভাবনা থাকে বেশি। বেশি টাইট দিন এর মধ্যে আবার আছে ঘুরতে ঘুরতে টাইট হয়ে যায়, ঘুরতে ঘুরতে টাইট হবে। ভিতরে ধরে দিল বাবা, কিন্তু সবাইছেন কাম বাইরে পারছে তো, এটাই তো রাশি হলো। প্লাস দাদার কি তুলে দিল আপনি তোর কথা প্লাস দিয়ে প্লাস আইডিয়ার মাথায় দিয়ে দিয়ে দিলে হবে। ওরে বাবা বুঝছে না, কি শক্ত ব্যয় হয়ে যায়, দেখছে না? হ্যাঁ, ওই ফাড়োটা দেয় ফাড়োটা আসে না। প্লাস দিয়ে ধরে দিল হইতে কাছে একটু ধাক্কা লাগে তো লাস্টে, এই ধাক্কা তো কয় না আর কি। ওরে বাবা দিয়ে এত কষা করছে। দেখা যায় চা খুলি। হ্যাঁ, এটা ঠিক আছে, কিন্তু এই একটা দাগ রাখা লাগবে। এই ফলা যদি ঘুরিয়ে যায় তা শব্দ পারে আরো। এইটা একটা চকের দাগ দিয়ে রাখলে হবে না, ওই যেটা আগে ঘুরাইয়ে খুলছে হেইডের উপর একটা দাগ দিয়ে রাখতে হবে। এর ফলা ঘুরিয়ে গেলে এবার সমস্যা। হ্যাঁ, ও বিনয় কই দিয়েছে যে গাছেরটা যেটা লাগান গিয়া হেইটাই লাগান গিয়ে থাকবে। ওই সব না বান্দার উপরে। হ্যাঁ,
না ফলা ঘুরলে শব্দটা ওরা বেশি সাইজ সমান না, ওই হয়, একটু খায় কম শব্দ বেশি হয়েছে খায়। বেয়ারিং এর জন্য। হ্যাঁ শব্দ হয়েছে যে টাইট, যে ফলা দেবেন কি, আর এমনি করতেই কষ্ট হয়। এখন দিদি বুঝলেন না কি, কারণ নাহলে একটা বেলের কানায় টাক লাগলে বেলটা বাদ একবারে। হুম। মানুষের বই বই কাম করে না, হুম। বই বই কাম করে শরীরের কারণ চর্বি। চর্বি, মাজা ধরবে আপনার। হুম। শরীরে যত আপনি কষ্ট করাইতে পারবেন। নমস্কার, নমস্কার, কেমন আছো? চেহারা উড়ে উড়ে চেহারা এখন উঠে যাবে, চেহারা উঠে না বেশি।
600 ব্যারিং সাইজ অবশ্যই দেখবেন কাভারে ব্যারিং সাইজ পাবেন আর কীভাবে খুলবো তা তো দেখছেন অবশ্যই আপনারা ব্যারিং সাইজ আপনারা 6000 2RS আগে দেখেন তো ব্যারিংটা পাওয়া যায় কিনা ঠিক আছে পুশ করে দেখি বলো তো পকেট বাকিটা পরে দেখাচ্ছি আপনাদের